নমস্কার, আমি শুভশ্রী। বাঙালির রোম্যান্স একাল সেকাল, এই বিষয় নিয়ে বলতে গেলে কবিতার কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা থাকে। কারণ একটা সময় তো ছিল যখন ফোন, ইন্টারনেট, মেইল এসব ছিল না, তখন যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল চিঠি। আর এই চিঠিতে নিজেকে প্রকাশ করার জন্য, নিজের ভাবনাকে প্রকাশ করার জন্য প্রায়শই আশ্রয় নিতে হতো কবিতার। অবশ্য শুধু চিঠির কথাই বা বলছি কেন, সেই সময় পারস্পরিক কথোপকথনে বারবার উঠে আসত প্রিয় কবিতার লাইনগুলি, ভালোবাসার রঙে মিশে। একথা বলতেই হয়, এই যে কবিতাগুলো বাংলার সাহিত্য ভাণ্ডারে সাহিত্য মূল্যের নিরিখে কিন্তু উজ্জ্বল স্থান অধিকার করে আছে, সেই উজ্জ্বলতা কিন্তু কোনোদিনই ম্লান হবার নয়। হয়তো সময়, পরিস্থিতি কিংবা পরিবেশের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজকে আর সেইভাবে ব্যবহৃত হয় না কবিতাগুলো। তবে এ প্রসঙ্গে আর একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে তো সব কিছুরই পরিবর্তন হয়, তাই না? তাহলে কবিতার অবয়বে, কবিতার রচনা শৈলীতে এই পরিবর্তন তো আসবেই, সেটা তো অবশ্যম্ভাবী। তাই কবিতায় চরিত্রের নামগুলো বদলে গেছে বারবার, কখনো বনলতা সেন, কখনো নীরা, কখনো নন্দিনী। কিন্তু এই নীরা, নন্দিনী, বনলতা সেন তখনও ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে রোম্যান্টিক বাঙালির হৃদয়ে। এই প্রসঙ্গে যে কথাটা আমি শেষ বলবো, যদিও সেটা আমার একেবারে ব্যক্তিগত অভিমত, সেটা হলো সব কিছু শেষে, দিনের শেষে আমাদের কিন্তু ফিরে যেতে হয়, আমাদের কিন্তু আত্মসমর্পণ করতে হয় সেই একা এবং অদ্বিতীয় মানুষটির কাছে, যিনি রবীন্দ্রনাথ। তার প্রেমের কবিতাগুলি জীবনের যে কোনো প্রান্তে, একান্তে নিজের সঙ্গেই হোক বা ভালোবাসার মানুষটির সামনেই হোক, উচ্চারণ করা যায় অবলীলায়। এতগুলি বছর পার হয়ে এসেও এই কবিতাগুলো কখনোই প্রাসঙ্গিকতা হারায়নি আর হারাবে না। কিন্তু এই বিশদ বিষয়টা সময়ের এত স্বল্প পরিসরে আলোচনা করা একেবারেই সম্ভব নয়। তাই আমি বিশেষ কয়েকজন কবি, যেমন জীবনানন্দ দাস, কবি সুনীল গঙ্গোপাধ্যায়, কবি পূর্ণেন্দু পত্রী এবং কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কিছু কবিতার নির্বাচিত অংশ নিয়ে নির্মাণ করতে চেষ্টা করেছি একটি ছোট্ট কোলাজ, তোমারেই যেন ভালোবাসি আছি। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি, বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি, আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফিন, আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন, চুলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তীর কারুকার্য, অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে, বলেছে সে
এতদিন কোথায় ছিলেন? পাখির নেড়ের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। দয়া করো শুভঙ্কর, জীবনে আর একবার সুযোগ দাও আমাকে। আমি দর্পণ হই, পৃথিবীর স্বচ্ছতম দর্পণ, আর তুমি নিজেকে দেখে নাও সম্পূর্ণ। একবার এবং এই শেষবারের মতো আমাকে দাও তোমার অগ্নি জটাময় চুল। দেখো আমার চিরুনিতে তারা ফিরে যায় কিনা পুরনো শৃঙ্খলায়। আমাকে দাও তোমার শীর্ণ বাহু আর পাঁচ আঙুলের রুগ্ন ডালপালা। দেখো আমি তাদের সর্বাঙ্গে পুড়িয়ে দিতে পারি কিনা বসন্তকালীন উৎসবের সাজ। শুভঙ্কর, যতই তুচ্ছ তাচ্ছিল্য করো, ভালোবাসা এখনো সাবিত্রী। মৃত্যু অথবা মৃত্যুর মতো যে কোনো ধ্বংসের উদ্ধার মন্ত্র সে এখনো। প্রবলতম অনাবৃষ্টির পরও, এত বিভৎসতম সন্ত্রাসের পুনরাবৃত্তির পরও তার কপালে চির এওতির সিঁদুরটি। ভালোবাসার কাছে ফিরে এসো শুভঙ্কর, আমার কাছে আরো একটু থাকো শুভঙ্কর। হাওয়ার বিরুদ্ধে এই আমি ছড়িয়ে দিচ্ছি আমার দীর্ঘ আঁচল। স্থির আলোক শিখার নিচে তুমি মগ্ন হও তোমার নির্মাণে আর সৃষ্টিতে। আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না, কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম। আমার কেউ নাম রাখেনি, তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্তধামে। আগুন দেখে আলো ভেবেছি, আলোয় আমার হাত পুড়ে যায়। অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণি মায়ায় অন্ধকারে মিশে থেকেছি। কেউ আমাকে শিরোপা দেয়, কেউ দু চোখে হাজার ছিছি, তবুও আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি। আমার কোনো ভয় হয় না, আমার ভালোবাসার কোনো জন্ম হয় না, মৃত্যু হয় না। যারা কাছে আছে তারা কাছে থাক, তারা তো পাবে না জানিতে, তাহাদের চেয়ে তুমি কাছে আছো আমার হৃদয় খানিতে। যারা কথা বলে তাহারা বলুক, আমি কাহারেও করি না বিমুখ, তারা নাহি জানে ভরা আছে প্রাণ তবু অকথিত বাণীতে। নীরবে নিয়ত রয়েছ আমার নীরব হৃদয় খানিতে। পথ বিধি দিল বন্ধনহীন গ্রন্থি, আমরা দুজনে চলতি হাওয়ার পন্থী। রঙিন নিমেষে ধুলার দুলাল, পরাণি ছড়ায় আবির গুলাল, ওর নাওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য। হঠাৎ আলুর ছলকানি লেগে ঝলমল করে চিত্ত। নাই আমাদের কনক চাপার কুঞ্জ, বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ। হঠাৎ কখন সন্ধ্যাবেলায় নামহারা ফুল গন্ধ এলায়, প্রভাত বেলায় হেলা ভারে করে অরুণ কিরণে তুচ্ছ। উদ্ধত যত শাখার শিখরে রডডেনড্রন গুচ্ছ। নাই আমাদের সঞ্চিত ধনরত্ন,
নাইরে ঘরের লালন ললিত যত্ন, পথপাশে পাখি পুচ্ছ নাচায়, বন্ধন তারে করি না খাঁচায়, ডানা মেলে দেয়া মুক্তি প্রিয়ের কুজনে দুজনে তৃপ্ত, আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত, আমরা চকিত অভাবনীর কচিত কিরণে দীপ্ত।